গোবেচারা গোপাল আর সোনার হাড়ি। একটা গ্রাম ছিল, সবুজে ঘেরা, মাটির গন্ধে ভরা। আর সেই গ্রামে থাকত এক কুমোর পরিবার, 3 ভাই, হরে কৃষ্ণ, হরিবল্লভ আর সবচেয়ে ছোট গোপাল। এই গল্পটা গোপালের, যাকে সবাই বোকা ভাবত, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বুদ্ধিমান। হরে কৃষ্ণ আর হরিবল্লভ দুজনেই খুব হিসেবি, 1 পয়সা খরচ হলে 10 বার ভাবত। আর গোপাল কথায় কথায় হেসে ফেলে, কারোর কথায় রাগ করে না, কেউ ঠকালে সে উল্টো ক্ষমা করে দেয়। তাই গ্রামের লোক ডাকত গোপাল গাধা। একদিন বড় দাদা ঠাট্টা করে বলল, আরে গোপাল, এত বোকা হয়ে লজ্জা করে না তোর? গোপাল হেসে বলল, লজ্জা? না দাদা, গাধার তো আর লজ্জা থাকে না। গোপালের এই সরলতাই বড় ভাইদের চোখে সবচেয়ে বড় সমস্যা। একদিন দুজনে আলাদা করে কথা বলল, ওকে সরাতে হবে, না হলে ভাগের সম্পত্তি কমে যাবে। পরদিন গোপালকে ডেকে বলল, শোন গোপাল, আমরা শহরে যাচ্ছি কাজে, তুই বাড়ি সামলাবি। আর হ্যাঁ, শ্মশানের ধারের ভাঙা কুয়োটা দেখিস, ওখান থেকেই জল তুলবি। গোপাল একটু ঘাবড়ে গেল, ওখানে তো নাকি ভূত থাকে। দাদারা হেসে উঠল, আরে বোকা, ভূত প্রেত কিছু হয় নাকি? সাহসী হলে তোরই মঙ্গল। গোপাল আর প্রশ্ন করল না। রাত, নিস্তব্ধ শ্মশান, হালকা হাওয়া। গোপাল কুয়োর ধারে গিয়ে ডাক দিল, ও হে ভূত দাদা, আমি জল নিতে এসেছি, ভয় দেখিও না। হঠাৎ কুয়োর ভেতর থেকে গলা, কে আমাকে ডাকছে? গোপালের পা কাঁপল, কিন্তু মুখে হাসি। আমি গোপাল, সবাই বলে আমি বোকা, তাই ভাবলাম কেউ বুদ্ধিমান থাকলে একটু কথা বলি। কুয়ো থেকে উঠে এলো এক বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি, চোখে অদ্ভুত আলো। আমি এই কুয়োর রক্ষক, তিনি বললেন। বোকা নও তুই, তুই সরল। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, একটা কথা বলতো গোপাল, সোনা আর বিশ্বাস কোনটা ভারী? গোপাল চুপ করে ভাবল, তারপর ধীরে বলল, সোনা চুরি হয়ে যায়, বিশ্বাস গেলে আর ফেরে না, তাই বিশ্বাসই ভারী। বৃদ্ধ হেসে উঠলেন, বহু বছর পর ঠিক উত্তর পেলাম। তিনি গোপালের হাতে দিলেন একটা মাটির হাড়ি। এর ভেতরে সোনা আছে, কিন্তু শর্ত একটাই, লোভ করলে হাড়ি ভাঙবে। গোপাল হাড়িটা বাড়িতে এনে রাখল। রাতে বড় ভাইরা লুকিয়ে এলো। খুলি খুলি, ভেতরে ঝকঝকে সোনা। লোভে পড়ে তারা হাড়ি উল্টাতে গেল, চড়াং! হাড়ি ভেঙে গেল, সোনাও মাটিতে মিলিয়ে গেল। পরদিন শুধু গোপাল বলল, আমি তো বলেছিলাম এটা আমার নয়, বিশ্বাসের। সেদিন থেকে গ্রামে আর কেউ বলে না গোপাল গাধা। লোকে বলে, সবচেয়ে চালাক সেই যে নিজেকে বোকা ভাবতে জানে। আমার কথাটি ফুরলো, নোটে গাছ